ঘুম থেকে উঠলে মাগো খোকা বলে ডাকতে তুমি খেতে। এখন তো আমি ঘুম চোখে বসে কাজের ডয়ার পেতে। সকাল হলে আর পায় না মাগো খিদে, ওই অ্যাসিডের ঝাঁঝালো গন্ধের স্রোতে। তখন তো ওই স্কুলের ব্যাগ লাগতো ভীষণ ভারী, এখন তো ওই ছোট্ট কাতুরি আর হাতুড়ি তার চাইতেও ভারী। মনে পড়ে স্কুল ছুটিতে ছুটে ফেরা, লুকোচুরি আরো কত খেলা। এখন শুধু কাজের মাঝে চিমটা আর ডয়ারের মারপিট খেলা। মনে পড়ে শীতের দিনে রান্নাঘরে মায়ের পাশে গরম উনানের হাতে সেঁক নেয়া। মাগো আর ভালো লাগে না, ঝালার সময় দুই চোখেতে দেখছি শুধু ধোঁয়া। মাগো তুমি বলতে খোকা ঘুমিয়ে পড়, দুষ্টুমি করিস না রাতে। কাজের শেষে এখন আর ঘুম হয় না, ছাড় পোকার কামড় খেতে খেতে। তুমি বলতে খেয়ে নে খোকা, হয়েছে অনেক দেরি। আর্জেন্ট কাজে সেটের ভয়ে এখন ক্ষুধা সইতে আমি পারি। মা তুমি তো পরিবারের সকলের জন্য হাত পুড়িয়ে রান্না করে হাসি মুখ নিয়ে আমার মুখে ভাতটা তুলে দিতে। এখন মাগো খুব কষ্ট হয় কাজের শেষে নিজের হাতে রান্না করে খেতে। মনে পড়ে ভাই বোনেতে খাবার নিয়ে মারপিট করতাম শেষে, তোর বেশি আমার কম। এখন তো খাবার নিয়ে হয়নি মারপিট, কাজের শেষে হিসাব করে মন খারাপ হয়, মজুরিটা পাচ্ছি ভীষণ কম। তুমি তো শিখিয়েছিলে দিবি না কাউকে গালি, সবাই তোমার গুরু। এখন মাগো গালি খেয়ে সকাল হয় আমার শুরু। খেলতে খেলতে তুমি বলতে খোকা আসবে ফিরে, করবি না কো দেরি। এখন মাগো শত কষ্ট ভুলেও বৎসর পর বাড়ি ফিরি। নমস্কার। অসাধারণ একটি কবিতা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমার খুব ভালো লাগে স্বর্ণকার ভাইরা প্রবাসে শেখে, মানে প্রবাসে থেকে মাঝে মাঝেও কবিতা লেখে। খুব ভালো লাগে, এইভাবেই মন ভালো রেখো ভাইরা। আর আমি তো আছি, পাঠ করব। অবশ্যই সকলে খুব